আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। সাগর ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আপনার এখানে তো বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই আমার কাছে শাহিওয়াল, ষাঁড়, বকনা, নেপালিয়ান গির, রাথি শাহিওয়াল, ছোট মাঝারি এই দুই রকম গরুই আমার কাছে থাকে। আজকে কি দেখাবেন তাহলে? আজকে দর্শকের উদ্দেশ্যে 3টা ষাঁড়, একটা বকনা বাচ্চা দেখাবো, মানে মেয়ে বাচ্চা দেখাবো। আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে আমরা দর্শকদের ষাঁড় বাচ্চাগুলো বকনা বাচ্চাটা দেখাই। চলুন। সাগর ভাই, শুরুতে আমরা দেখছি 1 নম্বর এটা বকনা বাচ্চা। হ্যাঁ, এটা একটা খুব ভালো একটা শাহিওয়াল বকনা বাচ্চা। গলার ঝুল দেখেন, সম্পূর্ণ সুস্থ, খাবার রুচি টুচি ঠিক আছে। কম্বলটা অনেক ভালো আছে। কম্বলটাও ভালো, ডাবল বডির বাচ্চা। নাভিটাও দেখেন ডাবল আছে। বয়সটা আছে আপনার 7.5 থেকে 8 মাসের মতো। খুবই চঞ্চল আর খুবই হেলদি। আপনার বান দেখেন, 4টা বান দেখেন ঠিক আছে। ঠিক আছে, নিপিল 4টা অনেক সুন্দর আছে বান 4টা ঠিক আছে। তাহলে সাগর ভাই, এই বাচ্চাটার বয়সটা 7 মাস হবে। এই 7.5-8 মাসের মতো ভাই। 8 মাস। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল দেখেন। তো জাতমান হিসাবে পার্সেন্টটা ভালো হবে আসলে। জি জি। দামটা কেমন রাখছেন ভাই? দাম খুব কম দাম রাখবো ভাই, যদি দর্শক নেয়, বেশি কথাবার্তা বলবো না, মোলামুলি করব না। এটা যদি কোনো দর্শক নেয়, ফিক্সড দাম রাখছি 58,000 টাকা। তো বন্ধুরা, 1 নম্বরে বকনা বাচ্চা দেখলেন আপনারা শাহিওয়াল। হ্যাঁ, আর 1 নম্বর বকনা বাচ্চাটার দাম সাগর ভাই ফিক্সড বলে দিলেন 58,000 টাকা। যদি কোনো দর্শক নিতে চাই তাহলে অনায়াসে নিবে, কিন্তু ওই মোলামুলি করলে যেন রোজার মধ্যে থাকি ফোন যেন না দেয়। যদি পছন্দ হয় 58,000 টাকায়, তার যদি বুঝে আসে যে হ্যাঁ আমার বুঝে আইছে 58,000 টাকায় আমি নিব, তাহলেই যেন আমাকে ফোন দেয়। তাছাড়া ফোন দিয়ে রোজার পরে গল্প করুক, রোজার মধ্যে এত মানে কথা বলা যায় না। সাগর ভাই, 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। হ্যাঁ দেখেন, খুবই সুন্দর বাচ্চা। আমি 2 আর 3 ভাই জোড়া রাখছি। 2 আর 3 জোড়া রাখছি। দুইটারই নাভি একদম সেম নাভি ঠিক আছে, একই সেম নাভি। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুন্দর, খুব চঞ্চল ভাই। কম্বলটা দেখেন। হ্যাঁ, নাভিটাও দেখেন ভালো আসছে। জি। কেমন হবে ভাই? 2 নম্বর এটার বয়স আছে 7 মাসের মতো। এইটার থেকে আপনার 2-2.5 ইঞ্চি লম্বা হলো 3 নম্বরটা, বুঝতে পারলেন? 2টা গরু একটা জোড়া বানাইছি। 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দিচ্ছি, এটা একটু বড় সরো ওটার সাথে। হ্যাঁ, ওইটার থেকে এটা 2-2.5 ইঞ্চি বড় আছে ভাই, লম্বা। এটার বয়সটা আছে 9 মাসের মতো। এটার নাভি কম্বলটা দেখেন, নাভিটা দেখেন কত সুন্দর। আর এর গেট আপটা কি ভাই, একটু গেট আপটা দেখেন, মাজা টাজা খুব সুন্দর, পার্সেন্টেজ সম্পন্ন বাচ্চাটা দেখছেন। পায়ের খুরটুরো হলো ঘোড়া খুরের মতো, একটা ভালো ষাঁড় বাচ্চা। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 3 নম্বর। 3 নম্বর, এই 2 আর 3 জোড়া রাখছি ভাই। এটার বয়সটা হবে এটা 9 মাসের মতো। 9 মাসের মতো। হ্যাঁ। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন 2 নম্বর আর 3 নম্বর, 2টা ষাঁড় বাচ্চা। ভাই 2 নম্বরের উচ্চতা আছে আপনার 35-36 ইঞ্চি, যদিও বা আমি মাপে নাই, চোখের আইডিয়া থেকে। আর 3 নম্বরটার উচ্চতা আছে মনে করেন 37 ইঞ্চির মতো। এখন ভিডিওতে দেখে একরকম, বাড়িতে গেলে কয় যে ভাই দেখেছি হাতি, বাড়িতে নিয়ে আইছেন ঘুরা, 2000 কম নেন। এইটার কোনো মানে অপশন নাই। রমজান মাস, আমি নিজেও রোজা আছি, ফাউল কোনো কথা বলবো না। এই জন্য আমি আনুমানিক উচ্চতাটা বলে দিছি, যাতে একটা মানুষ সহজেই অনুমান করতে পারে ঠিক আছে। এবং আমার এই উচ্চতা অনুযায়ী যদি তার বাড়ির যাই, অবশ্যই টাকা দিবে। বাড়ির যাওয়ার পর 2000 মনে করেন যে রাইখি কম দেয়, এটা খুব খারাপ লাগে, বুঝতে পারলেন? দামটা কেমন রাখছেন? এই 2টার দাম রাখছি, আমি যে গরু দেখাইছি মানে দাম চাওয়া যায় 25,000, কিন্তু আমি 25 চাবো না। আমার এই 2টা গরু যদি কোনো ভাই নাই, 16,500 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না। প্রথমেই বলছি, যদি এই 2টা বাচ্চায় 16,500 টাকায়, 1,16,500 টাকায় ওনার বুঝে খাটলে আমাকে ফোন দিবে, বুঝে না খাটলে আমাকে ফোন দেওয়ার দরকার নেই। বন্ধুরা শুনলেন, 2 নম্বর আর 3 নম্বর। হ্যাঁ, উনিও আরামে থাকুক রোজার মধ্যে, আমিও আরামে থাকবো। ঈদের পরে যত গল্প আছে, মনের গল্প, গরুর গল্প যা আছে, তখন সময় দেবো। ঈদের আগে আর রোজা থাকি সময় দেবো না। 2 নম্বর আর 3 নম্বর, 2টা একসঙ্গে 1,16,500 টাকা। যদি কারো ভালো লাগে নিবে। আপনি গরু 2টা দেখাইছেন, আমার কাছে ভিডিও কলে বারবার দেখবে, দেখি পছন্দ হলে নিবে।
4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সাগর ভাই 4 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাত এটা পাকিস্তানি রাথি শাহিওয়াল, পাকিস্তান বিডের 100 একটা রাথি শাহিওয়াল। অনেকেই লাল দেখে, কিন্তু এই কালারটা দেখেন কালোর উপরে সাদা, মাথাটা দেখেন যে সীতা বাঘের মতন, খুবই এক্সেপশনাল। মাথাটাও দেখেন যে ষাঁড় গরুর মাথা দেখে কিন্তু সৌন্দর্য লাগে, ঠিক আছে। আর গরুটা দেখেন একদম পিটানো শরীর, নাভি টাভি ভালো আছে, মাজাটা দেখেন এখনই কি পরিমাণ, ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে। এটার পশম টসম চেঞ্জ হচ্ছে, বয়স কিন্তু খুব একটা বেশি না, চামড়া টামড়া খুব পাতলা, বুঝতে পারলেন। একটা ভালো মাপের গরু, মাজাটা দেখছেন ভাই, কলস রাখা যাবে। 9-10 মাসের বাচ্চার যারা আইকনিক গরু, সুন্দর গরু লালন পালন করতে চায়, যে একটা দুইটা গরু লালন পালন করব, দেখার মতো গরু করব, তারা আমার এই গরুটা নিয়ে লালন পালন করতে পারে। মানে বেশি না, যারা ক্ষুদ্র খামারি হোক বা কমার্শিয়াল খামারি হোক বা যে এটাই হোক, যারা একটা দুইটা মানে বাড়িতে সুন্দর ষাঁড় পুষতে চাই, তারা অনায়াসে আমার এটা নিয়ে পুষতে পারবে। কারণ এর তাহলে ষাঁড় বাচ্চাটা বয়সটা হবে 10 মাসের মতো। 10 মাসের মতো, জি। বেশ ভালো গ্রোথ। হ্যাঁ, খুব গ্রোথফুল বাচ্চা, আরো মানে এখন হওয়ার বয়স ভাই। এখন শুধু এটাকে খাওয়াবি, নার্সিং করবি, মানে যা কষ্ট যার বাড়িতে ছিল বা যেখানেই ছিল ওখানে এটার কষ্ট শেষ। এখন তৈরি হয়ে গেছে, শুধু যে নিবে সে নিজে শুধু একটু নার্সিং করবে। একটা বছর লালন পালন করলে মনে করেন এটা 700, 800, 1000 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। 4 নম্বরে ষাঁড় বাচ্চার দামটা কেমন রাখছেন? এটা দাম চাচ্ছি আসলে ওই রকম চাবো না, 92,000 টাকা চাচ্ছি ভাই। অনেক দর্শক এই পাকড়া গরুর প্রোগ্রাম দেখতেছে, পাকড়া গরু কিনতেছে। আমি যে গরুটা দেখালাম এবং যে দামটা চাইলাম, যদি আমার দামের সাথে গরু যায়, ঠিক আছে, এবং গরুর সাথে যদি দাম যায়, তাহলে 92 দিয়ে নিবে। 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 92,000। হ্যাঁ, ফিক্স দাম, কিন্তু ভাই এটা কম হবে না। সাগর ভাই, দর্শকদের আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন? পরামর্শ তো দর্শকে যে গরুগুলো দেখালাম, এখানে আইসি নেওয়াটাই আসলে বেটার। আমরা এতবার আসতে বলি, আসলে কেউ আসে না। সবাই বলে যে বাড়িতে পৌঁছা দেন, বাড়িতে পৌঁছা দেন, ঠিক আছে। তো এখন রোজা রমজানের মাস, আমার মতে আমার এখানে আসলে 1000 কম পাবে। যে দাম চাইছি, এখানে আইসি কিনলে 1000, আমি তার আসা যাওয়ার খরচটা আমি কম রাখবো। কিন্তু এই রোজা থেকে আসলে দূর দূরান্ত দেওয়াটাও সম্ভব হয় না। তারপরে যদি কোনো দর্শক নিতে চাই, অবশ্যই ফোনে যোগাযোগ করে নিবে, এটাই আর কি বলবো। মানে তেমন যারা আসতে পারবেন অবশ্যই নিজ দায়িত্বে এসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের অনলাইনে সুবিধা অনলাইনে। জি। আচ্ছা সাগর ভাই, তো সব সময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে? জি, অবশ্যই পাবেন। আচ্ছা, সময় দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।